আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালোই আছেন। এটা আমার কোয়েল পাখির বোর্ডিং চলছে। এখানে 1000 ছোট কোয়েল পাখির বাচ্চা আছে। বাচ্চাগুলোর বয়স 4 দিন। 4 দিনে মাসাল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে, কিন্তু একটা সমস্যা, কোয়েল পাখিগুলো অনেক খাবার খায়। আমি 1000 বাচ্চা আনছিলাম, একটা বাচ্চা পড়ছিল 15 টাকা পিস খরচ বরচ সহকারে। এখন তার মধ্যে 15টা বাচ্চা মারা গেছে, হয়তো আরও 15টা বাচ্চা মারা যেতে পারে। তারপরে আল্লাহ ভরসা, দেখা যাক। এটার বড় সমস্যা, কারেন্ট চলে গেলে এটার বড় সমস্যা, বাচ্চাগুলো জড়ো হয়ে যায়, একটার গায়ের পর একটা উঠে বাচ্চাগুলো মারা যায়। তাছাড়া কারেন্ট থাকলে মোটামুটি অতটা সমস্যা হয় না। তাই যাদের আইপিএস আছে তারা